অ্যামেজিং সুন্দর চোখ জুড়ানো একটা জায়গা। একটা ক্রোকোডাইল পাইছি। Hello birthday boy, welcome to Parrot Park. Come. Je suis cool. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দানিস লিটল ওয়ার্ল্ড থেকে আজকে আমরা জালিফের হ্যাপি বার্থডে সেলিব্রেট করার জন্য আমার হ্যাপি বার্থডে, এটা আমার হ্যাপি বার্থডে গিফট। এটা জালিফের হ্যাপি বার্থডে গিফট। জালিফের বার্থডে সেলিব্রেট করার জন্য আমরা যাচ্ছি আজকে একটু দূরে। এই যে আমাদের সবাই রেডি, আমার বাসা থেকে বের হচ্ছি। এই যে আমার বার্থডে বয়টা কই রে, সাথে আছে কি রে? আমরা যাচ্ছি আজকে crècy চাপেল। এটা আমাদের বাসা থেকে ড্রাইভিং প্রায় 1 ঘন্টা। 110 আজকের স্পিড গাড়ির। আকাশটা খুব সুন্দর, রৌদ্র ঝলমলা একটা দিন আজকে প্যারিসে। চারপাশে হচ্ছে গম ক্ষেত, ভুট্টা ক্ষেত, সুন্দর একটা জায়গা। ছুটে চলেছি, মাঝে মাঝে সব কিছু ভুলে ছুটে চলতে হয়। আপনারা তো জেনেছেন আজকে আমার ছেলের বার্থডে, ওই হিসেবে ওই জন্যই আসলে ওকে হচ্ছে আমরা একটা ট্রিট দিতে নিয়ে যাচ্ছি প্যারট ওয়ার্ল্ডে, যেটা ডিপার্টমেন্ট ৭৭,০০০-এ অবস্থিত, ফ্রান্সের ইল-দে-ফ্রান্সে অবশ্যই। রাস্তাগুলো খুব সুন্দর। এখন ফ্রান্সের সবগুলো রাস্তা একদম সবুজ ঘাসে ভরা। এই এরিয়াটা দিয়ে যখন পার হচ্ছিলাম খুব অদ্ভুত লেগেছে। সব বন্ধ, একটা মানুষও রাস্তায় নেই, পুরো ভুতুড়ে। তাই ভাবলাম আপনাদের সাথে কেমনে না শেয়ার করি। দেখেন, একটা মানুষ আছে, একটা মানুষও নেই, একটা রেস্টুরেন্ট খোলা নেই, একটা দরজা জানালায় কোনো মানুষ নেই। সে এক আজব ইতিহাস। ফরাসিরা নিরিবিলি থাকতে পছন্দ করে, আর ইল-দে-ফ্রান্সে যেহেতু অনেক দূরে ৭৭,০০০, ওরা তো একদম আরও নিরিবিলি থাকতে পছন্দ করে। সেই জন্যই হয়তো মানুষজন দেখেননি। কেউ আবার ভুতুড়ে বাড়ি বলে ভয় পাবেন না, ভুতুড়ে না। গাড়ি আছে যেহেতু অবশ্যই মানুষ আছে, কিন্তু নিরিবিলি আর কি। যাই হোক, বন বাজারের ভেতর দিয়ে ছুটে চলা আমাদের, খুঁজতে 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 আমাদের ডেস্টিনেশনের প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে গেট দিয়ে ঢুকে গেলাম। ওয়েলকাম টু প্যারট পার্ক। কাম। যে সুই কুল। পাখির কলরব কেমন লাগলো? আমরা সবচেয়ে যে ভুলটা করেছি, নেভিগেশন আমাদের এখানে নিয়ে এসেছিল, আমরা ভেবেছিলাম এটাই প্যারট ওয়ার্ল্ড, না বুঝে টুপ করে ভিতরে ঢুকে খুঁজছিলাম টিকিট কাটার জন্য। আসলে এটা টিকিট কাউন্টার না, এটা হচ্ছে একটা হোটেল। যারা দূর থেকে আসে তারা হোটেলে স্টে করে, এখানে থাকে, তারপর হচ্ছে প্যারট ওয়ার্ল্ডটা পরিদর্শন করে। আমার ছেলে ক্রোকোডাইল দেখেছে। সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। প্যারট ওয়ার্ল্ডের একদম এন্ট্রিতে চলে এসেছি। বাচ্চারাও খুব উৎসুক প্যারট ওয়ার্ল্ড দেখার জন্য। অ্যামেজিং সুন্দর চোখ জুড়ানো একটা জায়গা। একটা ক্রোকোডাইল পাইছি। আমি শিওর জামনিজ উইনার। ওয়েলকাম টু প্যারট ওয়ার্ল্ড। প্যারট ওয়ার্ল্ডে আসতে হলে অবশ্যই আপনাকে নিজস্ব গাড়ি নিয়ে আসতে হবে। নেক্সট ব্লগে পুরো প্যারট ওয়ার্ল্ডটা ঘুরে দেখাবো। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।